আজকে আমি চলে গেছিলাম রবীন্দ্র সরোবরে একটা কাজে। মেট্রো স্টেশন থেকে বেরোনোর টাইমেই দেখি এই ফুড কার্টটা, নানা রকম ফিশের আইটেম, চিকেনের আইটেম নিয়ে ফুড কার্টটা তৈরি হয়েছে। এই ফুড কার্ট থেকে আমি অর্ডার করেছিলাম একটা ফিশ ফ্রাই, দুটো ফিশ ফিঙ্গার আর দুটো চিকেন পকোড়া। তোমরা যেমন ইচ্ছা তেমন অর্ডার করতে পারো, দাম খুব একটা বেশি নয়। তো আমি এখান থেকে অর্ডার করানোর পরে ওনারা আমাকে বললো আপনার কি চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ। তো ওনাদেরকে একটু সাবস্ক্রাইব করে দিতে বললাম, ওনারা সাবস্ক্রাইব করে দিল। এবার তোমরা লোকেশনটা নিজেরাই শুনে নাও। কার্টটার কি নাম আছে? আচ্ছা, লোকেশনটা বলে দাও। আচ্ছা ঠিক আছে। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই ফুড কার্টটা তোমাদের চোখে পড়বে।